all. আজকে আমরা লেদ মেশিন নিয়ে ডিসকাশন করব। টুডে উই ডিসকাস অ্যাবাউট লেদ মেশিন। ঠিক আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা লেদ মেশিন। তো লেদ মেশিনের বিভিন্ন পার্টস হয়, ঠিক আছে। তো এগুলো নিয়ে আমরা পরে ডিসকাশন করছি। তো প্রথমে দেখে নেওয়া যাক লেদ মেশিনের ডেফিনেশন নিয়ে। ডেফিনেশন, লেদ মেশিনের ডেফিনেশন: lathe is a machine which removes the metal from a piece of work to the required shape and size. লেদ মেশিন হচ্ছে একটা মেশিন যেটা কোনো সিলিন্ড্রিক্যাল জব থেকে কিছু পরিমাণ মেটেরিয়াল রিমুভ করে তাকে বিভিন্ন ধরনের শেপ এবং সাইজ দেয়। ঠিক আছে, আমাদের যেমন দরকার, যেমন শেপ সাইজের দরকার সেরকম শেপ সাইজের মেটেরিয়াল লেদ মেশিন দিয়ে আমরা করতে পারি। ঠিক আছে, lathe is one of the most important machine tool in the মেটাল ওয়ার্কিং ইন্ডাস্ট্রি। মেটাল ওয়ার্কিং ইন্ডাস্ট্রিতে লেদ মেশিন হচ্ছে একটা ইম্পর্টেন্ট মেশিন টুলস। এ লেদ অপারেশন অন দ্য প্রিন্সিপাল অফ রোটেটিং ওয়ার্কপিস অ্যান্ড ফিক্স কাটিং টুল। লেদে কি হয়, কাটিং টুলটা ফিক্স থাকে। লেদে কাটিং টুলটা ফিক্স থাকে, এই যে এখানে কাটিং টুল ফিক্স থাকে, আর ওয়ার্ক এখানে জবটা মুভমেন্ট করে। ঠিক আছে, এরপরে হচ্ছে cutting tool is fed into the workpiece, which rotate about it on axis, causing the workpiece to be formed to the desired shape. কাটিং টুল একটা নির্দিষ্ট পরিমাণে ফিড হয়, হ্যাঁ, তা এই কোনো জবকে নির্দিষ্ট একটা শেপ দেওয়ার জন্য। তারপরে লেদ মেশিন ইজ অলসো নোন এজ মাদার ফাদার অফ এন্টায়ার টুলস ফ্যামিলি। লেদ মেশিনকে যে কোনো মেশিনের ফাদার মাদার বলা হয়। অল মেশিনের ফাদার অফ অল মেশিন। তো একটা ইন্ডাস্ট্রিতে লেদ মেশিনের ফাংশন কি? ফাংশন অফ লেদ মেশিন, আমাদের প্রথমে আমরা হাতে যারা জব করতাম, ঠিক আছে, ম্যানুয়ালি, তারপরে লেদ মেশিনের আবিষ্কার হয়। তো লেদ মেশিনের কি ফাংশন? লেদ ইজ টু রিমুভ excess material in the form of chips by rotating workpiece against a stationary cutting tool. লেদ মেশিনে একটা স্টেশনারি কাটিং টুল থাকে যেটার দ্বারা মেটেরিয়াল থেকে ওয়ার্ক কোনো জব থেকে কিছু পরিমাণ মেটেরিয়াল রিমুভ করে সেটা কি আকারে, না চিপসের আকারে। ঠিক আছে, তো লেদ মেশিন ফাংশন কি আমাদের ইন্ডাস্ট্রিয়াল লাইফে? তো ইন্ডাস্ট্রিয়ালে আমাদের ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন ডিমান্ডেড মোর প্রোডাকশন। বেশি প্রোডাকশন করার জন্য আমাদের লেদ মেশিন দরকার। মোর প্রিসিশনস, খুব সূক্ষ্ম কাজ করার জন্য, খুব সূক্ষ্ম এবং ভালো কাজ করার জন্য লেদ মেশিনের দরকার। হাতের দ্বারা আমাদের ভালো কাজ হবে না, তাই লেদ মেশিনের দরকার। চেঞ্জ ইন ম্যানুফ্যাকচারিং প্রসেস, ম্যানুফ্যাকচারিং প্রসেসটা চেঞ্জ করার জন্য লেদ মেশিনের দরকার। লিড টু ডেভেলপমেন্ট অফ হাই স্পিড। হাই স্পিড কোনো প্রোডাকশন করার জন্য, যে হাই স্পিডে প্রোডাকশন হবে তার জন্য লেদ মেশিনের দরকার। স্পেশাল পারপাস লেদ, বিভিন্ন স্পেশাল পারপাসের লেদ আছে। এখন আমরা সিএনসি লেদ মেশিন দেখি যেটা অটোমেটিক চলে, ঠিক আছে, সেগুলো আমরা পরে আলোচনা করছি। এরপর হচ্ছে মেন পার্টস অফ লেদ মেশিন। লেদ মেশিনের মেন কি কি পার্টস থাকে? লেদ মেশিন ইজ অলসো নোন অ্যাজ সেন্টার লেদ। লেদ মেশিনকে সেন্টার লেদ হিসাবে জানা যায়, because it has two center between which the job can be held and rotate. কারণ লেদ মেশিনে দুটো সেন্টার থাকে, ডেড সেন্টার, একটা ডেড সেন্টার, একটা লাইভ সেন্টার। তো লাইভ সেন্টারকে আমরা বলি হেড স্টকে লাইভ সেন্টার বলি, আর টেল স্টকে আমরা ডেড সেন্টার বলি। দ্য মেন পার্ট অফ সেন্টার লেদ আর একটা লেদ মেশিনের মেন যে পার্টস থাকে সেগুলো হচ্ছে বেড, হেড স্টক, টেল স্টক, ক্যারিজ। এগুলো লেদ মেশিনের মেন পার্টস। এগুলো তোমাদের দেখানো হচ্ছে যে একটা লেদ মেশিনের কোন পার্টটা কি বলে। এই যে তোমরা এই যে দেখতে পাচ্ছ, এই যে এই পোর্শনটাকে, এই পোর্শনটা হচ্ছে একটা লেদ মেশিনের, এটাকে বলে হেড স্টক। তো হেড স্টকে দেখো, হেড স্টকে মেন স্পিন্ডেল থাকে, এখান থেকে মোটরে পাওয়ার আসে, ঠিক আছে, পাওয়ার আসে, আর এখানে চাক লাগানো থাকে। মেন স্পিন্ডেলের সাথে চাক লাগানো থাকে। এই চাকে থ্রি জো ফোর জো চাক দেখতে পাচ্ছ, এখানে একটা থ্রি জো চাক লাগানো আছে। এই থ্রি জো ফোর জো চাকে কি হয় না, এখানে জব ধরা হয়, ঠিক আছে, মেশিনিং করার জন্য কোনো জবকে এখানে ধরা হয়। এই হেড স্টকে বিভিন্ন ধরনের
স্পিড কন্ট্রোলের জন্য হ্যান্ডেল থাকে, ঠিক আছে, এই যে লিভার, এখানে বিভিন্ন ধরনের লিভার থাকে। তারপরে হচ্ছে এইদিকে এই তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে টেলিস্টক। টেলিস্টকে এটা হচ্ছে টেলিস্টক। তারপরে এই এটা হচ্ছে ক্যারিজ। ক্যারিজের দেখো এই উপরের পোর্শনে থাকে টুল পোস্ট, ঠিক আছে। এটা হচ্ছে ক্রস স্লাইড। এটা হচ্ছে ক্যারিজ। ক্যারিজের এই যে এটা হচ্ছে পুরোটা হচ্ছে ক্যারিজ। ক্যারিজের এটা হচ্ছে ক্যারিজ হুইল, ঠিক আছে। তারপরে এই যে এটা দেখতে পাচ্ছ এটাকে বলা হয় লিড স্ক্রু। এই লিড স্ক্রু আমরা থ্রেড কাটার জন্য ব্যবহার করি। এইটা হচ্ছে লেদের বেড। এই যে পোর্শনটা হচ্ছে লেদের, এই দেখতে পাচ্ছ এখান থেকে এই পোর্শনটা, এটা হচ্ছে লেদের বেড। আর এটা হচ্ছে লিড স্ক্রু ঠিক নিচে এটা হচ্ছে ফিড রড। এটা হচ্ছে টুল পোস্ট। আগের ভিডিওতে আমরা দেখালাম। তো এইখানে আরেকটা লেদ আছে সিম্পল আমাদের যেটা ওয়ার্কশপে ইউজ হয়। তো এই যে এই পোর্শনটাকে আমরা বলছি হেড স্টক। লেদের কোন লেদের এই পোর্শনটা হচ্ছে হেড স্টক। দেখতে পাচ্ছ তোমরা এখানে বিভিন্ন ধরনের স্পিড কন্ট্রোল অ্যারেঞ্জমেন্ট থাকে। তো এখানে একটা আছে। তো এইটা হচ্ছে লেদের চাক। এখানে হেড স্টকে স্পিন্ডেলের সাথে লেদের চাক আহ, এখানে অ্যাটাচ করা থাকে। তারপর এইটা হচ্ছে এই পুরোটা হচ্ছে ক্যারিজ। এই ক্যারিজের মধ্যে অনেক কিছু থাকে, ঠিক আছে। তো এটা হচ্ছে ক্যারিজ হ্যান্ডেল, এটা হচ্ছে টুল পোস্ট, ঠিক আছে। এটা হচ্ছে ক্রস স্লাইডের হুইল। এটা ক্যারিজ, এই হ্যান্ডেলটাতে যখন আমরা ক্লকওয়াইজ ঘুরাই তখন ক্যারিজটা এই দিকে যায়, ডান দিকে যায়, ঠিক আছে। আবার যখন অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরাই তখন এটা সামনের দিকে যায়, ঠিক আছে। তো এইটা হচ্ছে টেলিস্টক। এই যে তোমরা এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে টেলিস্টক। টেলিস্টকে দেখো এখানে টেলিস্টকে যে ডেড সেন্টার আছে, ঠিক আছে। এখানে টেলিস্টকের এটা হচ্ছে হুইল। আর এটা হচ্ছে লিড স্ক্রু। লিড স্ক্রু, এই লিড স্ক্রু আমরা কখন ইউজ করি না, যখন আমাদের থ্রেড কাটা হয় তখন আমরা লিড স্ক্রু ইউজ করি। আর এইটা হচ্ছে লেদের লেগ, এগুলো লেদের লেগ বলা হয়। এটা হচ্ছে লেদের বেস। আর এগুলো হচ্ছে লেদের, এইটা হচ্ছে লেদের বেড। এই যে বেডের উপরে দেখছো টেলিস্টক আছে, ক্যারিজ আছে বেডের উপরে, ঠিক আছে। এই লেদের একটা ফুল ডায়াগ্রাম, হ্যাঁ, লেদের কোথায় এগুলোতে পুরো নাম ইন্ডিকেট করা আছে, এখানে লেখা আছে যে হেড স্টক, ক্যারিজ, টেলিস্টক, ঠিক আছে। লেদ মেশিনে আমরা বিভিন্ন পার্টস দেখলাম। তো লেদের বিভিন্ন কম্পোনেন্ট, যেটা মেন কম্পোনেন্ট গুলো হচ্ছে বেড। বেড কি করে না, লেদের বেড হচ্ছে সাপোর্ট অল মেজর কম্পোনেন্ট, সমস্ত মেজর কম্পোনেন্টকে সাপোর্ট করে, সেটা হচ্ছে লেদ বেড। এই যে ফটোতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে লেদ বেড। এখানে এই যে এটা হচ্ছে লেদ বেড। তো এই যে লেদের লেগ, আর এটা হচ্ছে বেস, লেদ বেড। লেদ বেড মেড ফ্রম কাস্ট আয়রন। এটা নিকেল কাস্ট আয়রন অ্যালয় অর নিকেল কাস্ট আয়রন। লেদ বেড সাধারণত তৈরি হয় কাস্ট আয়রন অথবা নিকেল কাস্ট আয়রন অ্যালয় দ্বারা। ইট সাপোর্টেড হেড স্টক, টেল স্টক অ্যান্ড ক্যারিজ। এটা এর উপরে হেড স্টক, টেল স্টক অ্যান্ড ক্যারিজ কে সাপোর্ট করা হয়। আগের ছবিতে তোমরা দেখলে। মেশিন অ্যান্ড স্ক্র্যাপিং অফ লেদ বেড ইজ ডান উইদিন প্রিসিশন। এগুলো লেদ বেড কে মেশিন করা হয় ভালোভাবে। এই যে লেদ বেডের সারফেসটাকে খুব ভালোভাবে মেশিন করা হয়। অন দ্য টপ সেকশন আর মেশিন ওয়ে। ওপরের লেদ বেডের যে ওপরের সেকশনটা আছে খালি এটাকে মেশিনিং করা হয়, যাতে বিভিন্ন ধরনের আমাদের যে ক্যারিজ আছে, তারপরে ওই টেল স্টক আছে, সেগুলো স্লাইড করতে পারে, ঠিক আছে, স্লাইড করার জন্য। গাইড অ্যান্ড অ্যালাইন মেজর পার্টস অফ লেদ। এটা হচ্ছে লেদের বেড। তো এটা মনে রাখতে হবে সবসময়, লেদের বেড কিসে তৈরি হয় কোয়েশ্চেন আছে। কাস্ট আয়রন, চিল কাস্ট আয়রন, নিকেল কাস্ট আয়রন অ্যালয়, চিল কাস্ট আয়রন অথবা নিকেল কাস্ট আয়রন অ্যালয়। এটা হচ্ছে হেড স্টক। হেড স্টকে ক্ল্যাম্প অন লেফট হ্যান্ড এন্ড অফ দ্য বেড। আমরা দেখলাম হেড স্টক, এই যে কোনো ওয়ার্কার যদি কাজ করে তার বাঁ সাইডেরটাকে বলা হয় হেড স্টক এবং ডান সাইডে থাকে টেল স্টক। হেড স্টক স্পিন্ডল হলো সিলিন্ড্রিক্যাল শ্যাফট সাপোর্টেড বাই বেয়ারিংস। এখানে মেন স্পিন্ডল থাকে যেটা বেয়ারিং দ্বারা সাপোর্ট করে। এই যে টেলিস্টক, টেলিস্টক প্লেস এট রাইট সাইড অফ দ্য লেদ। টেলিস্টকটা লেদের রাইট সাইডে থাকে আমরা দেখলাম। টু সাপোর্ট লং ওয়ার্কপিস, এটা লং ওয়ার্কপিস কে সাপোর্ট করার জন্য। ছোট ওয়ার্কপিস তো আমরা হেড স্টকের চাকে ধরে নিই, কিন্তু লং ওয়ার্কপিস থাকলে লেডে
এই ডেড সেন্টার দিয়ে সাপোর্ট দিতে হয় মেশিনিং এর জন্য। অপারেশন লাইক ড্রিল, ট্যাপিং, রিমিং ক্যান বি ডান ইউজিং স্লিপ অফ টেলিস্টোক। টেলিস্টোকে আমরা কি কি অপারেশন করি না, সেটা হচ্ছে ড্রিলিং করি, ট্যাপিং, রিমিং, হ্যাঁ, এই টুলগুলোকে আমরা এখানে ধরি আর এই অপারেশনটা করা হয় ইউজিং দ্য স্লিপ অফ টেলিস্টোক। টেলিস্টোকের বিভিন্ন পার্ট হচ্ছে এই যে এটা হচ্ছে ডেড সেন্টার, এটাকে বলা হয়। এটা হচ্ছে টেলিস্টক স্পিন্ডেল, এই টেলিস্টক স্পিন্ডেল লক, এটা দিয়ে স্পিন্ডেলটাকে লক করা হয়। এটা হচ্ছে টেলিস্টক হ্যান্ড হুইল, এটা হচ্ছে টেলিস্টক ক্ল্যাম্প লিভার। এই লিভারটা যখন ওপেন থাকে তখন টেলিস্টকটাকে সামনে পিছনে নিয়ে যাওয়া যায়, আবার ক্লুজ থাকলে সামনে পিছনে নিয়ে যাওয়া যায় না। এই যে অফসেটিং, এটা দিয়ে আমরা টেপার টার্নিং মেথড ইউজ করার জন্য ব্যবহার করি। এই যে টেলিস্টক হুইল, এই হুইলের সাহায্যে যখন হুইলটা ক্লক ওয়াইজ ঘোরানো হয় তখন এই যে স্পিন্ডেলটা সামনের দিকে আসে, আর যখন এন্টি ক্লক ওয়াইজ ঘোরানো হয় তখন পিছনের দিকে যায়। এই টেলিস্কোপের যে ক্যারিজ দেখলাম, তার ক্যারিজের যে মেন পার্টস গুলো আছে সেটা হচ্ছে এই যে কম্পাউন্ড রেস্ট, টুল পোস্ট, ঠিক আছে। এটা হচ্ছে স্যাডেল, এটাকে স্যাডেল বলা হয় উপরে। এই যে এইটা হচ্ছে অ্যাপ্রন, এটা অ্যাপ্রনের মধ্যে গিয়ার, বিভিন্ন ধরনের গিয়ার মেকানিজম থাকে যার সাহায্যে ক্যারিজটাকে সামনে পিছনে নিয়ে যাওয়া হয়, ঠিক আছে। তো এই হচ্ছে একটা ক্যারিজের মেন পার্ট, ঠিক আছে। এই যে এটা হচ্ছে অ্যাপ্রন হুইল, এটাকে যখন আমরা এই ক্লকওয়াইজ ঘোরাই তখন এটা পেছনে যায়, আর এন্টি ক্লকওয়াইজ ঘোরালে সামনের দিকে। এটা আমরা প্রথমে দেখি। তো একটা লেদের বিভিন্ন পার্টস দেখলাম। এরপরে টাইপস অফ লেদ, বিভিন্ন ধরনের আমাদের লেদ আছে, যেমন ইঞ্জিন লেদ অর সেন্টার লেদ। ইঞ্জিন লেদ কি, ইট ইজ মোস্ট কমন টাইপ অফ লেদ অ্যান্ড ইজ ওয়াইডলি ইউজড ইন ওয়ার্কশপ। আমরা যেটা ওয়ার্কশপে ইউজ করি, আইটিআই বা সাধারণ ওয়ার্কশপে, সেটা হচ্ছে ইঞ্জিন লেদ অর সেন্টার লেদ, ঠিক আছে। The speed of the spindle can be widely varied as desired, which is not possible in a স্পিড লেদ। এখানে আমরা বিভিন্ন ধরনের স্পিড পাই, তার জন্য আমরা এটা ওয়ার্কশপে ইউজ করি। স্পিড লেদে সেটা সম্ভব নয়। তারপরে থাকে বেঞ্চ লেদ। বেঞ্চ লেদ হচ্ছে স্মল লেদ হুইচ ক্যান মাউন্টেড অন দ্য ওয়ার্ক বেঞ্চ। এটা হচ্ছে ছোট লেদ যেটা বেঞ্চের উপর কাজ করে। ইট ইজ ইউজ টু মেক স্মল প্রিসিশনস অ্যান্ড লাইট জব। এটা স্মল লাইট জবের জন্য ইউজ করা হয়। এটা হচ্ছে বেঞ্চ লেদ, এটা হচ্ছে বেঞ্চ লেদ, এটা হচ্ছে একটা বেঞ্চ লেদ। এখানে দেখছো তোমরা যে এই বেঞ্চ লেদের এটা বেঞ্চের উপর রাখা আছে, তো এটা খুব ছোট লেদ। বেঞ্চ লেদে কি হচ্ছে, ইট ইজ স্মল সাইজ ইঞ্জিন লেদ মাউন্টেড অন বেঞ্চ। এটা স্মল সাইজের ইঞ্জিন লেদ যেটা বেঞ্চের উপর মাউন্ট করে, ঠিক আছে। A bench top model usually of low power used to make precision machine small and light weight। এটা খুব ছোট এবং সূক্ষ্ম কাজের জন্য ব্যবহার করা হয়। এখানে খুব কম পাওয়ার লাগে, ঠিক আছে। তার জন্য এটাতে খুব ছোট ছোট জব এবং সূক্ষ্ম জব মেশিনিং করা হয়। লেদের আরেক প্রকার থাকে যে ক্যাপস্টান অ্যান্ড টারেট লেদ। এই যে দেখছি এটা ক্যাপস্টান অ্যান্ড টারেট লেদ। এখানে কি হয়, এখানে টেলিস্টোকের বদলে একটা টারেট থাকে, সেই জন্য এটাকে বলা হয় ক্যাপস্টান অ্যান্ড টারেট লেদ, ঠিক আছে। ক্যাপস্টান অ্যান্ড টারেট লেদ, এই যে টারেট লেদ। টারেট লেদ ইজ দ্য adoption of the engine lathe where the tailstock is replaced by a turret slide, সিলিন্ড্রিক্যাল আর হেক্সাগোনাল। ওই টেলিস্টকটাকে যখন টেলিস্টকের জায়গায় টারেট লাগানো হয় তখন সেটাকে টারেট লেদ বলা হয়। আবার ক্যাপস্টন লেদ কি, দিস আর সিমিলার টু টারেট লেদ উইথ the different that turret is not fixed but move on an auxiliary slide. These are used for fast production of small part. তো ক্যাপস্টন লেদ হচ্ছে টারেট লেদের মতোই, এখানে টারেটটা ফিক্স থাকে না। তো এগুলো কি করা হয় যে এগুলো খুব ফাস্ট প্রোডাকশন এবং বেশি প্রোডাকশনের জন্য ইউজ করা হয়। এই ক্যাপস্টন লেদ, টারেট লেদ খুব ফাস্ট প্রোডাকশন এবং বেশি প্রোডাকশনের জন্য ইউজ করা হয়। আর আছে অটোমেটিক লেদ। তো এ লেদ ইন হুইচ ওয়ার্কপিস ইজ অটোমেটিক্যালি ফিড অ্যান্ড রিমুভড উইদাউট ইউজ অফ অ্যান অপারেটর। একটা অপারেটর ছাড়াই অটোমেটিক লেদে অটোমেটিক ফিড হয় এবং ওয়ার্কপিসটা অটোমেটিক রিমুভ হয়। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অটোমেটিক লেদ, যেখানে তোমাদের এ লেদ হুইচ
The workpiece is automatically feed and removed without use of an operator. অপারেটর ছাড়া এখানে ওয়ার্কপিস ফিড হয় এবং রিমুভ হয়। এবার এগুলো হচ্ছে অ্যাক্সেসরিজ অফ লেদ। লেদের কি কি অ্যাক্সেসরিজ হয়, যেমন চাকস হয়, 3 জো চাক, 4 জো চাক হয়, কোলেট চাক হয়, ঠিক আছে। তারপরে সেন্টার হয়, লাইভ অ্যাক্সেসরিজের মধ্যে সেন্টার পড়ে, যেটা হচ্ছে লাইভ সেন্টার, ডেড সেন্টার, টিপেড সেন্টার, বল সেন্টার। তারপর হয় ম্যান্ড্রেল হয়, প্লেন ম্যান্ড্রেল, স্টেপ ম্যান্ড্রেল, কলারেড ম্যান্ড্রেল, স্ক্রু ম্যান্ড্রেল। এই যে এটা হচ্ছে লেদের অ্যাক্সেসরিজ গুলোর ছবি। এটা হচ্ছে 3 জো চাক, এটা হচ্ছে 4 জো চাক, ঠিক আছে। 3 জো চাক সেলফ সেন্টারিং চাক হয়, এটা অটোমেটিক সেন্টারিং চাক, এগুলো পরে নিয়ে আলোচনা করব। আর 4 জো চাক হয়, এটাকে বলা হয় ইন্ডিপেন্ডেন্ট চাক, ঠিক আছে। আবার এটা হচ্ছে কোলেট চাক, ঠিক আছে, এটাকে বলা হয় কোলেট চাক। এগুলো হচ্ছে সেন্টার, বিভিন্ন ধরনের সেন্টার, লাইভ সেন্টার, ডেড সেন্টার, বল সেন্টার, পিন সেন্টার, পাইপ সেন্টার, হাফ সেন্টার, টিপেড সেন্টার, ঠিক আছে। এগুলো বিভিন্ন ধরনের লেদের সেন্টার। এবার লেদের অপারেশন কিভাবে অপারেশন হয়, এই যে এটা হচ্ছে একটা চাক, এখানে দেখো একটা মেটেরিয়াল লাগানো আছে। এখানে মেটেরিয়ালটা কি হয়, এখানে চাকটা যখন রোটেট করে, এই সাইডের এরো চিহ্ন দিয়ে দেখানো হচ্ছে, এখানে রোটেট করে, তখন জবটাও এভাবে এইদিকে রোটেট করে। তো দিয়ে টুলটাকে ফিড দেওয়া হয় কিভাবে না, টুলটাকে ফিড দেখতে দেওয়া হয় এর ডায়ামিটারের বরাবর ফিড দেওয়া হয়। আর এই ডেপথ অফ কাট দেওয়া হয় ডায়ামিটার বরাবর, এটা হচ্ছে ডেপথ অফ কাট এই ভেতরের দিকে। আর এইটা হচ্ছে ফিট। যা আমরা যদি এর ডায়া যদি 20 থাকে, তো এর ডায়া যদি আমরা 15 করতে হয়, তাহলে আমাদেরকে সেই ডেপথ অফ কাট সেভাবে দিতে হবে, মানে ডেপথ অফ কাট দিয়ে 5 ডায়া কমাতে হবে। আর ফিটটা হচ্ছে লঙ্গিটিউডাল বরাবর। এটা হচ্ছে মেশিন সারফেস, যেটা থাকবে পড়ে, সেটা হচ্ছে মেশিন সারফেস। এটা হচ্ছে ওয়ার্কপিস। তো লেদের বিভিন্ন ধরনের অপারেশন আছে। তো লেদের প্রথম অপারেশন হচ্ছে টার্নিং, টু রিমুভ মেটেরিয়াল ফ্রম দ্য আউটসাইড ডায়ামিটার অফ এ ওয়ার্কপিস টু দ্য টু অবটেন এ ফিনিশ সারফেস। টার্নিং কি জিনিস, টার্নিং হচ্ছে লেদের অপারেশন যেখানে আমরা কোনো কোনো সিলিন্ড্রিক্যাল মেটেরিয়ালের আউটসাইডের, রাউন্ড মেটেরিয়াল আউটসাইডের যে ডায়ামিটার থাকে, সেখান থেকে আমরা মেটেরিয়াল রিমুভ করে মেটেরিয়ালের ডায়ামিটার কমাতে পারি। তো সেইটা যে যে পরিমাণ ডায়ামিটার রিকোয়ার্ড দরকার, সেই পরিমাণ ডায়ামিটার আমরা করতে পারি, সেটা হচ্ছে টার্নিং। তো টার্নিং, এই যে এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা একটা টার্নিং অপারেশন, ঠিক আছে। এই যে দেখো এখানে এখানে ডায়াটা বেশি আছে, এখানে ডায়াটা কম আছে, তো এইটা হচ্ছে একটা টার্নিং অপারেশন। টার্নিং অপারেশনের ফিডটা হবে লঙ্গিটিউডালি, আর ডেপথ অফ কাট হবে এই ডায়ামিটার বরাবর। যে এটা হচ্ছে একটা টার্নিং অপারেশন, ঠিক আছে। আমরা সাধারণত লেদে ওয়ার্কশপে সাধারণত টার্নিং অপারেশনই বেশি করি। তারপর হচ্ছে ফেসিং, to produce a flat surface at the end of the workpiece for making face groups. ফেসিং এ কি হয়, ফেসিং এ কোনো জবের লেন্থটাকে কমানো হয়, আর জবের ডায়ামিটারটা সেম থাকে, কিন্তু কোনো জবের লেন্থটা কমানো হয়, সেটাকে আমরা বলি ফেসিং। বোরিং, বোরিং হচ্ছে enlarging a hole or cylindrical cavity made by a previous process or to produce circular internal groups. বোরিং হচ্ছে কোনো কোনো হোলকে, ড্রিল হোলকে, কোনো সিলিন্ড্রিক্যাল জবের মধ্যে ড্রিল হোলকে আরো বড় করা, সেটাই হচ্ছে বোরিং। তো এই যে দেখছো, এটা হচ্ছে একটা ফেসিং অপারেশন, তো আমরা আগে দেখলাম। ফেসিং অপারেশনে কি হয়, টুলের ফিডটা হয় ডায়া বরাবর, আর ডেপথ অফ কাট হচ্ছে এই লেন্থ বরাবর দিচ্ছে, লেন্থ বরাবর ডেপথ অফ কাট দেওয়া হয়, আর ডায়া বরাবর ফিড দেওয়া হয়। আগে আমরা টার্নিং এ দেখলাম ফিডটা দেওয়া হয়েছিল, এই ফিডটা দেওয়া হয়েছিল লেন্থ বরাবর, আর ডেপথ অফ কাট দেওয়া হয়েছিল ডায়া বরাবর। কিন্তু ফেসিং এ সেটা উল্টো হয়, এই যাতে এই সারফেসটা ফেসিং ফেসিং করা হয়। তারপরে হচ্ছে ড্রিলিং, ড্রিলিং কোনো জবের মধ্যে হোল করা, সেটা হচ্ছে ড্রিলিং, ঠিক আছে। রিমিং, ওই ড্রিল হোলকে ফিনিশ করাটা হচ্ছে রিমিং, টু ফিনিশিং দ্য ড্রিল হোল, সেটা হচ্ছে রিমিং। থ্রেডিং, টু প্রডিউস এক্সটার্নাল অর ইন্টারনাল থ্রেড অন দ্য ওয়ার্কপিস। এক্সটার্নাল এবং ইন্টারনাল থ্রেড করাটা হচ্ছে লেদের থ্রেডিং অপারেশন। নার্লিং অপারেশন হচ্ছে টু প্রডিউস এ রেগুলারলি শেপ রাফনেস অন এ ওয়ার্কপিস।
এটা নেক্সট তোমাদের সেশনে দেখানো হবে। নার্লিং, থ্রেডিং, আজকে লেদের বিভিন্ন পার্ট সম্বন্ধে আলোচনা করা হলো। হ্যাঁ, তারপরে নেক্সট ভিডিওতে আমরা দেখবো ওই বিভিন্ন লেদের অপারেশন। ঠিক আছে, তো লেদ নিয়ে আজ আমরা লেদের বিভিন্ন পার্টস এবং লেদ কি জিনিস সেটা জানলাম। নেক্সট ভিডিওতে আমরা লেদের অপারেশন সম্বন্ধে জানবো। থ্যাংক ইউ।